আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ ফেকাউল ইসলাম, শিশু রোগ বিশেষজ্ঞ। আজকের আলোচনার বিষয় হলো মায়ের সাথে বাচ্চার ঠান্ডা লাগার সম্পর্ক নিয়ে। কমন কোল্ড বা সাধারণ ঠান্ডা লাগা খুবই কমন একটা ঘটনা। একজন স্বাস্থ্যবান শিশুর বা হেলদি চাইল্ড বছরে 5 থেকে 6 বার পর্যন্ত কমন কোল্ড বা ঠান্ডা লাগা হতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই, কারণ বাচ্চাদের ইমিউনিটি বড়দের তুলনায় স্বাভাবিকভাবেই একটু কম হবে। এবার বাড়ির বড়রা ভাবেন যে বাচ্চার মা যদি নর্মাল জলও খায় বা নর্মাল জলে স্নান করে বা কাপড় কাচে, বাচ্চার ঠান্ডা লেগে যায়। বিশেষ করে যদি বাচ্চার মায়ের ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রে বাচ্চা যদি ব্রেস্ট মিল্ক পান করে তাহলে বাচ্চার ঠান্ডা লেগে যায়। কিন্তু এটা মনে রাখা খুবই জরুরি যে ব্রেস্ট মিল্ক থেকে বাচ্চার ঠান্ডা লাগে না, বরং ব্রেস্ট মিল্কে অনেক প্রোটেক্টিভ অ্যান্টিবডি থাকে, যেগুলো মাধ্যমে বাচ্চা বিভিন্ন রকম অসুখ বিসুখের হাত থেকে বেঁচে যায়। এছাড়া আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই যে ঠান্ডা লেগে যাওয়া বা এই যে রেসপিরেটরি ইনফেকশন গুলো হয়, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয় হাঁচি কাশির মাধ্যমে। সেটা ডাইরেক্টলি হতে পারে অথবা ইনডাইরেক্টলি। ইনডাইরেক্টলি মানে হচ্ছে, ধরুন বাড়ির যে কেউ, মা হতে পারে, বাবা হতে পারে, বা অন্যান্য কোনো ফ্যামিলি মেম্বার হতে পারে, তার ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, উনি কাশলেন, কেশে স্বাভাবিকভাবে ওনার নাক থেকে মুখ থেকে যে ড্রপলেটটা পড়লো সেটা হতে পারে তার হাতে বা গায়ে গেল, অথবা সামনে যেখানে উনি বসে আছেন সেখানে কোনো সারফেসে পড়লো, সেখান থেকে ইনডাইরেক্টলি বাচ্চার শরীরে সেটা হাতের মাধ্যমে যাবে। এইভাবে সাধারণত বাচ্চাদের ঠান্ডা লাগে। তাহলে আপনার করণীয় কি? করোনাকালীন সময়ে আমরা যেভাবে প্রিকশন নিতাম, ঠিক তেমন ভাবেই বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডা লাগার জন্য আমাদের সেই প্রিকশন গুলোই নিতে হবে। যেমন হচ্ছে হাইজিন মেনটেন করা, কাশি হাঁচির পরে বা নাক ঝাড়ার পরে হ্যান্ড ওয়াশ করে নেওয়া, মাস্ক ব্যবহার করা, খাবারের জিনিসপত্র শেয়ার না করা, রুমালের বদলে টিস্যু ব্যবহার করা, এবং সেটা ব্যবহার করার পরে সঙ্গে সঙ্গে ফেলে দেওয়া। এগুলোর সাথে সাথে বাচ্চার হেলদি ডায়েট বা ব্যালেন্স ডায়েট দিকে ধ্যান রাখা, বাচ্চা যাতে অ্যাডিকুয়েট স্লিপ পায়, অ্যাডিকুয়েট রেস্ট পায়, সেই দিকে খেয়াল রাখা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার পরিবার বা আপনার পরিচিত কোনো বন্ধু এর মাধ্যমে উপকৃত হয়। এখানে শেষ করছি। খোদা হাফেজ।